নমস্কার বন্ধুরা, আমার কাছে একটা প্যাশন প্রো গাড়ি এসেছে। গাড়িটি 2 মাস 2.5 মাস আগে ইঞ্জিন হয়েছিল। ইঞ্জিনটাতে বিরাট ক্যাটক্যাট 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 আওয়াজ, এত আওয়াজ যে গাড়িটা চালানো যাচ্ছে না। কী কারণে আওয়াজটা? গাড়িতে সমস্ত কিছুই ঠিক ছিল, কী কারণে আওয়াজটা আপনারাকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমি ইঞ্জিনটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে ইঞ্জিনটাকে আমি ওয়াশ করেছি। ওয়াশ করার পরে আমি পুরনো ব্লক সিলিন্ডার পিস্টনটা নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এই দেখুন, এই সিলিন্ডার পিস্টনটা এই প্যাশন প্রো গাড়িটাতে লাগানো ছিল। আমরা এই ব্লক পিস্টনটি খুলে নিয়েছি। এখন আমরা দেখছি যে এই ব্লক পিস্টনটা, এই দেখুন GN5, অর্থাৎ এটা সিডি ডিলাক্স এই গাড়ির ব্লক পিস্টন। কোনো মিস্ত্রি ভুল করে বা দাম হয়তো একটু কম জেনে যদি এটা লাগিয়ে ফেলেছিল সেটা বলতে পারছি না, কিন্তু এর কারণে যে আওয়াজটা হচ্ছে সেটা আপনারাকে আমি দেখাচ্ছি। এরপর আমি নতুন প্যাশন প্রো ব্লক পিস্টন নিয়ে এসেছি, সেটা আপনারাকে খুলে দেখাচ্ছি। তারপর আমি ইঞ্জিনের মধ্যে সেটিং করে আপনারাকে পুরো জিনিসটাকে আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে কেন আওয়াজটা হতো আর কী কারণে আওয়াজটা হতো। হচ্ছে পুরো জিনিসটাই ঠিক আছে, ক্র্যাঙ্কের কানেক্টিং নতুন, বেয়ারিং নতুন, সমস্ত কিছুই নতুন দিয়েছে, কোনো কিছু অসুবিধা নেই, তবুও আওয়াজ। আপনারা এই দেখছেন, হ্যাঁ, হিরো জেনুইন পেয়ার পার্টস। আমরা হিরোর একদম সিলিন্ডার পিস্টন নতুন নিয়ে এসেছি। আপনারা MRP দেখতে পারেন, এই যে দেখুন, এটা MRP আছে। আর সিডি ডিলাক্সের MRP ওই 2200, 2100, 2200 এরকম একটা হবে। আমি সিলটা ওপেন করলাম, এবার দেখি এর মধ্যে কি কি কোম্পানি দিয়েছে। হ্যাঁ, এর মধ্যে দেখুন হেড গ্যাসকিট আছে, ব্লক প্যাকিং আছে, এবং হেডে একটি প্যাকিং লাগে, সেটাও আবার দেওয়া আছে একদম সুন্দরভাবে। এটি পিস্টনের গজল পিন আমরা খুললাম। এরপর আমরা সিলিন্ডার পিস্টনটি ওপেন করছি। এরপর দেখি এটা আসল একদম প্যাশন প্রোর অরিজিনাল সিলিন্ডার পিস্টন। এই দেখছেন, আমরা খুললাম, এই হচ্ছে পিস্টন। এবার এটা হচ্ছে এই যে নতুন ব্লক পিস্টনটা আমি খুললাম, এটা তো দেখলে নেই, আমি প্যাশন প্রো ব্লক পিস্টন খুললাম অরিজিনাল। এই ব্লক পিস্টন এবং কি সিডি ডিলাক্সের পিস্টনের মধ্যে পার্থক্য কী সেটা আপনারা দেখাচ্ছি। এই দেখুন, পিস্টনটা অনেকটাই ছোট, পিস্টনটা অনেকটাই ছোট। আমি আপনারাকে আরও ক্লিয়ার করে দেখাচ্ছি। আমি এখানে এর গজল পিনটা দিয়ে দিলাম, এরপর এর গজল পিনের সঙ্গে এর গজল পিনটা সেট করে দিলাম। এরপর আপনারা দেখুন টপ সাইড সেম আছে, কিন্তু ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা দেখুন কতটা আপ ডাউন আছে। এই জিনিসটা পুরো কতটা আপ ডাউন, পিস্টনটা কতটা ছোট। অর্থাৎ যখন এই পিস্টনটা যখন ইঞ্জিনের মধ্যে সেটিং করা হচ্ছে তখন কি প্রবলেমটা হচ্ছে সেটা আপনারাকে দেখাচ্ছি। আমি এখন ইঞ্জিনের মধ্যে সেটিং করে আপনারাকে দেখাবো। আমি দুটো ব্লক পিস্টন দেখাচ্ছি। আপনারা দেখুন, এই যে পুরনো ব্লক পিস্টন লাগাচ্ছি, যে ইন লেখা আছে, এটা আমার কার্বোরেটরের সাইড দিকে যাবে।
এবার দাঁড়া আসল জায়গায় বুঝি। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন পিস্টন পুরো টপে আছে। এখানে যেমন পিস্টন টপে আছে, এই দিক থেকে কোনো কিছু বোঝার কোনো উপায় নেই, এই দিক থেকে ঠিক আছে। এবার আমরা পিস্টনটা তো একটা সময় তো নিচে আসবে। এই দেখুন, এটা হচ্ছে বটম সাইজ, ক্র্যাঙ্কের কানেক্টিং একদম নিচে চলে এসছে। দেখুন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ক্র্যাঙ্কের কানেক্টিং নিচে চলে এসছে, একদম পুরো নিচে। ঠিক এই জায়গাটাতেই আপনারা দেখুন, পিস্টন দেখুন একদম সিলিন্ডারের মাথাতে চলে এসছে। আমি একটু সিলিন্ডারটাকে আপনাদের দেখানোর সুবিধার স্বার্থে আমি একটু বের করে দেখাচ্ছি। এই দেখুন আমি কোনো টানছি না। এই দেখুন ক্র্যাঙ্কটাকে ঠেলে এই যে পিস্টন দেখাচ্ছি। দেখুন পিস্টনটা একদম সিলিন্ডারের গায়ে সেম হয়ে গেছে। যখন এই পিস্টনটা বারবার ওঠানামা করছে, তখন এই পিস্টনটা এসে এই ক্র্যাঙ্কের গায়ে আঘাত পাচ্ছে। যখন আঘাত পাচ্ছে তখন একটা আওয়াজ করছে। এই জন্যই আমার বলার বক্তব্য যে যদি কখনও প্যাশন প্রো গাড়ির ব্লক পিস্টন চেঞ্জ করতে হয়, তাহলে যেন প্যাশন প্রো গাড়িরই ব্লক পিস্টন দেওয়া হয়, অন্য গাড়ির ব্লক পিস্টন দেওয়া না হয়। এবার কেন এটা বলছি, আমি নতুন ব্লক পিস্টনটা ফিটিং করে আপনারাকে দেখাচ্ছি। আপনারা ঠিক করে দেখুন এই জায়গাটা, দেখুন একদম পিস্টনটা দেখুন পুরো গায়ে চলে এসছে। এই দেখুন পিস্টনটা একদম বসিয়ে দিচ্ছি। এই দেখুন এখন আপনারা দেখুন, এই দেখুন পুরো গায়ে লেগে আছে। এইদিকে দেখুন পিস্টন একদম নিচে আছে, একদম পিস্টন নিচে আছে। যখন পিস্টন নিচে আছে, যখন নিচে আসছে, তখনই ক্র্যাঙ্কের সাথে পিস্টনটা বাড়ি খাওয়ার ফলে একটা বিরাট রকমের একটা আওয়াজ হচ্ছে। এবার দেখাচ্ছি নতুন প্যাশন প্রোর অরিজিনাল ব্লক পিস্টনটা ফিটিং করে আপনারাকে। আমরা এবারে প্যাশন প্রোর অরিজিনাল যে পিস্টন, যেটা কোম্পানির থেকে ফিটিং হয়ে আসে, এটাতে দেখুন এই পিস্টন আর এই পিস্টনের মধ্যে ফারাকটা তো দেখালাম, কোটা আপনারাকে দেখাচ্ছি। এই যে GN5, আর দেখুন এটা হচ্ছে KCC, এটা হচ্ছে GN5। KCC যদি হয় তাহলে এটা হচ্ছে আপনার প্যাশন প্রোর জন্য। এই দেখুন KCC, পুরো KCC লেখা আছে, এদিকেও KCC লেখা আছে, এই দেখুন GN5 লেখা আছে। GN5 মানে হচ্ছে এটা হচ্ছে ডিলাক্সের। এরপরে দেখুন আমরা পিস্টনটা ফিটিং করছি। এই যে পিস্টনটা ফিটিং করে নিলাম। এরপরে সিলিন্ডার পিস্টনটা আপনারাকে ফিটিং করে দেখাচ্ছি। দেখুন এবারে সিলিন্ডার পিস্টনটা ফিটিং করে আপনারাকে দেখাচ্ছি। দেখুন দেখুন রিংটাকে বার করে নিচ্ছি। দেখুন পিস্টন টপে উঠে আছে এখানে ক্ষেত্র। এবার আমি পিস্টনটাকে একদম নিচে নিয়ে যাচ্ছি। দেখুন ঠিক পিস্টন একদম নিচে। এই দেখুন কানেক্টিং রড একদম নিচে, আমার হাতে আঙুলটা দেখতে পাচ্ছেন একদম পুরো নিচে। এরপর পিস্টনের দিকে তাকান, দেখুন পিস্টনটা কত ভেতরে আছে। দেখুন পিস্টনটা কত ভেতরে আছে, সিলিন্ডারের ভেতরেই রয়ে গেছে। অর্থাৎ ওই পিস্টনটা এসে ক্র্যাঙ্কের সাথে লাগছে না, বাড়ি খাবে না, আওয়াজও হবে না। এই জন্যই বলছি যে যখনই কাজ করবেন একটু খেয়াল করে নেবেন, একটু দেখে নেবেন। এরপর আপনারাকে আমি ঠিক ওটাতে যেমন আমি উঠিয়ে দেখেছিলাম, ঠিক এটাকেও আমি ওইভাবে এরপর আমি উঠিয়ে আপনারাকে দেখাচ্ছি। দেখুন পিস্টনটা কতটা
দেখুন দেখুন পিস্টনটা কতটা ভেতরে আছে, দেখুন এটা টপে করে নিয়েছি। টপে করার পরেও দেখুন সিলিন্ডারটা ঠিক জায়গায় আছে, দেখুন পিস্টনটা কতটা ভেতরে আছে, অর্থাৎ এই পিস্টনটা এসে এই ক্র্যাঙ্কের সাথে বাড়ি মারবে না, আর আওয়াজও হবে না। Subscribe now and press the bell icon. Never miss an update.